হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা আরবে লাইট যেটি চার্জ নিচ্ছে না, ভালোভাবে আপ অ্যান্ড ডাউন হচ্ছে। মাঝের এক জায়গায় ইঁদুরে হালকা কেটে দিয়েছে, এটার জন্য হতে পারে। ভালো করে লক্ষ্য করে দেখবেন, চার্জারটি লাল হচ্ছে হালকা করে, আবার ছেড়ে দিচ্ছে। এর জন্য চার্জ ফুল হচ্ছে না। চার্জ হলে লাইটটি লাল হয়ে জ্বলবে। অনেক সময় পুরো কর্ডটি চেঞ্জ করতে হয়। আপনাদের দেখাচ্ছি, এখানে একটু লিকেজ আছে। আমি ডাইরেক্ট মাইনাস তারটি প্রবলেম হচ্ছে, মাইনাস তারের সাথে টেস্ট করে দেখাচ্ছি। দেখছেন লাল লাইটটি হালকা হালকা করে আপ অ্যান্ড ডাউন হচ্ছে। পুরো তারটি চেঞ্জ করার প্রয়োজন নেই। এখানে যেখানে হালকা লিকেজ আছে ওইখানটায় কেটে দিলেই চলবে। আমি পুনরায় একবার দেখে দিচ্ছি। দেখেন হালকা লিকেজ আছে, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আপনি চার্জারের মাথাটায় তাকালে দেখতে পাবেন। চার্জারটি লাল হচ্ছে এবং সবুজ হচ্ছে। আমি চার্জারটিকে যেখানে ফল দেখাচ্ছে ওখানেই কেটে ফেলবো। তো কাঁচি নিয়ে আমি এটাকে প্রথমে কেটে ফেলি এবং ভালো করে ওটাকে পরিষ্কার করে জয়েন্টটা দিয়ে দেব, তারপরে চেক করব। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও কমেন্ট করুন। ভালো করে এটা ছিলে নিতে হবে। এবার এরই মধ্যে প্লাস মাইনাস তার দেওয়া আছে। একটির মধ্যে সাদা কালার দেওয়া আছে, লম্বা করে ডাটার দাগটা, ওইটা হচ্ছে প্লাস, মাইনাসটা কালো, ওটা কিছুই দেওয়া নেই। তবে দেখে শুনে ভালো করে সেমভাবে লাগিয়ে নিলাম। এবার টেস্ট করে দেখব। এবার বন্ধুরা দেখতে পারেন চার্জার লাইটটি লালভাবে জ্বলছে। এইখানটায় প্রবলেমটি ছিল, আপ ডাউন হয় নাই, লুজ কানেকশন। ওকে বন্ধুরা।